বন্ধুরা, মহাকাশ সবসময় আমাদের বিস্মিত করেছে। যতবার আমরা ভেবেছি যে আমরা মহাকাশের সম্পর্কে কিছুটা হলেও জানতে পেরেছি, ঠিক ততবারই এমন কিছু ঘটেছে যা আমাদের ধারণাকে বদলে ফেলেছে। সেটা মহাকাশে উপস্থিত বিভিন্ন ধরনের গ্রহ অথবা সেখানকার তাপমাত্রা কিংবা সেই সমস্ত গ্রহ থেকে আসা বিভিন্ন ধরনের হাড়হিম করা আওয়াজ। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের এক রোমাঞ্চকর অনুভূতি প্রদান করবে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু আওয়াজ শোনাবো যেগুলো মহাকাশে রেকর্ড করা হয়েছে। আর এই আওয়াজগুলো হরর মুভি সাউন্ড এফেক্টের তুলনায় কোনো অংশে কম নয়। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমি যদি সব কিছু বাদ দিয়ে আমাদের অস্তিত্ব সম্পর্কে কথা বলি, তাহলে দেখবেন আমি ঘুরে ফিরে সেখানেই চলে আসব যেখানে আমি প্রথম ছিলাম। কারণ প্রত্যেকটা মানুষ এটা জানতে চায় যে এই পৃথিবী আসলে কি, এই জগৎটা আসলে কেমন, এই মহাকাশ কিভাবে তৈরি হয়েছিল, কিভাবে চলছে, ইত্যাদি ইত্যাদি। যদিও এই ধরনের প্রশ্নের উত্তরে অনেকেই সৃষ্টিকর্তা অথবা অন্য কোনো মহাশক্তিকে জুড়ে দেয়, যদিও সেটা একটা আলাদা দিক। কিন্তু আমরা যদি শুধুমাত্র বিজ্ঞানের নিরিখে ভাবি, তাহলে বুঝতে পারবো যে ব্রহ্মাণ্ডে উপস্থিত প্রত্যেকটা জিনিস নিজের সম্পর্কে আলাদা কিছু বলে। যেমন এটা আমরা জানি যে মহাকাশে আলাদা তাপমাত্রা এবং প্রপার্টি আছে, যেখানে স্পেস স্যুট ছাড়া যাওয়া মানে মৃত্যুকে নিমন্ত্রণ জানানো, কারণ সেখানে প্রত্যেকটা জিনিস আলাদাভাবে কাজ করে। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে সেখানে শব্দ কেমন হয়? চলুন প্রথমে কনসেপ্টটা ভালো করে বুঝে নেওয়া যাক। যেমনটা আপনারা ছোট থেকে পড়ে আসছেন যে শব্দ হলো এক ধরনের ভাইব্রেশন, যেটা কোনো কঠিন পদার্থ বা গ্যাসের মাধ্যমে সঞ্চারিত হয়। এই অবস্থায় এই তরঙ্গের মধ্যেও অ্যাম্প্লিটিউড এবং ফ্রিকোয়েন্সি উপস্থিত থাকে। কিন্তু মহাকাশে কঠিন তরল বা গ্যাসীয় কোনো কিছু উপস্থিত নেই। এখানে অনেক ধরনের মলিকিউল উপস্থিত আছে, যেটা ভাইব্রেট হয়ে সাউন্ড বের করে। এই অবস্থায় এখানে একটা সম্পূর্ণ গ্রহ ফেটে গেলেও তার থেকে নির্গত শব্দ সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। তাহলে এর মানে কি মহাকাশে চারিদিকে শান্তি শান্তি বিরাজ করে, একেবারে সব কিছু শান্ত? তাহলে এর উত্তর হ্যাঁ এবং না, এই দুটোই হবে। কারণ মহাশূন্যে সাউন্ড ওয়েভ চলতে পারে না। যদিও এখানে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থাকে, যেগুলো খুব সহজেই যে কোনো দিকে মুভ করে। এই অবস্থায় আপনি যে গ্রহ বা নক্ষত্রের আওয়াজ শুনতে চান, আপনাকে সেটা রেডিয়েশন ধরতে হবে এবং তারপর সেটাকে স্পিকার এবং হেডফোনের সাহায্যে সাউন্ডে কনভার্ট করে দিতে হবে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে প্রথমবার মহাকাশ থেকে আসা সাউন্ডটা ভয়েজার 1-এর মাধ্যমে রেকর্ড করা হয়েছিল। এটা এমন একটা স্পেসক্রাফট ছিল যেটা আমাদের মহাকাশে সংঘটিত বিভিন্ন জিনিস দেখানোর পাশাপাশি সেই জিনিসগুলো শুনে অনুভব করারও সম্পূর্ণ সুযোগ করে দিয়েছিল। এখনও পর্যন্ত নাসার কাছে এমন অনেক আওয়াজ আছে যেগুলো যে কোনো ব্যক্তিকে অবাক করে দিতে পারে, যার মধ্যে কিছু কিছু শব্দ প্রচণ্ড অদ্ভুত, আবার কিছু কিছু আওয়াজ শুনলে আপনারা ভয় পেয়ে যাবেন। তাই আমি আপনাদের শুধুমাত্র এটাই বলবো যে হেডফোন লাগিয়ে নিন, কারণ এই এক্সপিরিয়েন্সটা সত্যিই ভীষণ ব্যতিক্রমী হতে চলেছে। তাহলে চলুন শুনে নেওয়া যাক সেই আওয়াজ। বন্ধুরা, এই আওয়াজটা বৃহস্পতির, যেটা ভয়েজার 1 দ্বারা রেকর্ড করা হয়েছিল, যেখানে এগুলো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভে রেকর্ড করা হয়েছিল আর তারপর সাউন্ডে ট্রান্সফর্ম করে দেওয়া হয়েছিল। কোনো আওয়াজকে ভীষণ খারাপ রেকর্ডারের মাধ্যমে রেকর্ড করা হলে শুনতে যেমন লাগে, এই আওয়াজটাও ঠিক সেরকমই লাগছে। বৃহস্পতির বায়ুমণ্ডল একেবারে ভিন্ন, কারণ সেখানে বাতাস অনেক দ্রুত গতিতে বয়ে যায় এবং বজ্রপাত তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই সব কিছুর পরেও বৃহস্পতির শব্দ এভাবে বেরোচ্ছে, কিন্তু সেটা তো ইনহ্যাবিটেড প্ল্যানেট। তাহলে সেই গ্রহটার কি হবে যেখানে সমগ্র মানবজাতি বসবাস করে? হ্যাঁ বন্ধুরা, আমি আমাদের পৃথিবীর কথাই বলছি। এখানে তো প্রায় 800 কোটি মানুষ উপস্থিত আছে। পৃথিবীতে শুধুমাত্র মনুষ্য সমাজই নয়, বরং বিভিন্ন ধরনের জিনিস এখানে উপস্থিত আছে, সেটা পশু পাখি অথবা জলে থাকা বিভিন্ন প্রাণী। বর্তমান সময়ের লেটেস্ট টেকনোলজি থেকে বেরোনো জিনিস যে কোনো কিছুই হতে পারে। এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন যে আমাদের পৃথিবী থেকে নির্গত আওয়াজ অনেক কোলাহলপূর্ণ হবে, কিন্তু না, পৃথিবীর আওয়াজ আমাদের ভাবনার থেকে একেবারে আলাদা। যেখানে ক্রেডে ক্যালেটিন, EMFI
SIS নামের একটা ওয়েব ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে দীর্ঘ কয়েক বছর পর্যন্ত আমাদের পৃথিবীর আশেপাশের ইলেকট্রোম্যাগনেটিক ওয়েবের উপর রিসার্চ করেছেন। হ্যাঁ বন্ধুরা, এখানে বিজ্ঞানীরা বিশেষত ভ্যান অ্যালান বেল্টের প্রতি একটু বেশি আগ্রহী ছিলেন। এখানে উপস্থিত অ্যাক্টিভিটির উপর বেশি নজর দেননি। কিন্তু আমি আপনাদের জানিয়ে দেব যে এখান থেকে নির্গত সাউন্ড ওয়েভকে যদি অডিও ফরম্যাটে ট্রান্সলেট করা হয় তাহলে আপনারা অন্য কিছু শুনবেন, যার মধ্যে কিছু ওয়েভ তো এলিয়েন বার্ডসের মতো আওয়াজ বের করে। এবার শুনে নিন সেই আওয়াজ। বন্ধুরা, এটা একমাত্র ঘটনা নয় যেখানে বিজ্ঞানীরা পৃথিবীর কসমিক ভয়েস ক্যাপচার করেছেন, কারণ নাসার দ্বারা সোলার মিশনের জন্য লঞ্চ করা স্যাটেলাইটও এমন কিছু রেকর্ড করেছিল যেটা আরও বেশি অদ্ভুত ছিল। শুনে নিন সেই আওয়াজ। আপনাদের জানিয়ে দেব যে বিজ্ঞানীদের মতে যখন ম্যাগনেটোপাস তৈরি হয় তখন পৃথিবীর আউটার বাউন্ডারি ম্যাগনেটিক ফিল্ডকে প্রজেক্ট করে, যাতে সেটা সোলার প্লাজমার সাথে ধাক্কা না খায়। এক্ষেত্রে আওয়াজটা কিছুটা এরকম শোনায়। তাহলে চলুন বন্ধুরা, এবার আমাদের গ্রহের কথা বাদ দিয়ে মহাকাশের বাকি অংশের দিকে এগিয়ে যাওয়া যাক। এবার আমরা হাবেল স্পেস টেলিস্কোপের দ্বারা ক্যাপচার করা 2018 সালের এই ছবিটা দেখে নেব। এই ছবিতে অনেকগুলো গ্যালাক্সি থাকার কারণে বিজ্ঞানীরা এই ছবিটার নাম দেন গ্যালাকটিক ট্রেজার চেস্ট। এখানে প্রত্যেকটা ডট এক একটা গ্যালাক্সি, যেখানে অগণিত নক্ষত্র উপস্থিত আছে। কিন্তু এই ছবিটা ভীষণ অদ্ভুত হওয়ার পাশাপাশি অত্যন্ত বিস্ময়কর, কারণ এটা সত্যি একটা মধুর আওয়াজ বের করে। হ্যাঁ বন্ধুরা, নাসা কর্তৃক এই সাউন্ডটাকে মিউজিকে কনভার্ট করার সিদ্ধান্ত নেওয়া হয়, যেখানে ছোট ছোট নক্ষত্র এবং গ্যালাক্সি হালকা আওয়াজ বের করবে, আর বড় গ্যালাক্সির আওয়াজ সামান্য ভারী এবং তীব্র হবে, যেখানে এদের টোন এদের অবস্থানের উপরেও নির্ভর করবে। এই অবস্থায় এর থেকে নির্গত আওয়াজটা সত্যিই ভীষণ অদ্ভুত। 2015 সালের 14 জানুয়ারি হুগেন্স প্রোব শনির উপগ্রহ টাইটানে ল্যান্ড করে। যদিও টাইটানের কাছে নিজস্ব বায়ুমণ্ডল আছে, যার ফলে সেখানে উপস্থিত সাউন্ড ওয়েভ অনেক বেশি ভালোভাবে পাওয়া যায়। আর যখন এই ডিভাইসটা সেখানে ল্যান্ড করে তখন সেখানকার শব্দ মাইক্রোফোনে রেকর্ড হয়ে যায়। আর যখন সেই আওয়াজটাকে পৃথিবীতে পাঠানো হয় তখন আমরা টাইটানের আওয়াজ কেমন সেটা শুনতে পাই। এবার শুনে নিন সেই আওয়াজ। হ্যাঁ বন্ধুরা, এই আওয়াজটা গেম খেলার সময় যেমন শব্দ শোনা যায় ঠিক তেমনই। এটা আমাদের ব্রহ্মাণ্ডের সব থেকে ভালো আওয়াজ নয় ঠিকই, কিন্তু এর থেকেও অনেক খারাপ খারাপ আওয়াজ মহাকাশে উপস্থিত আছে। যেমন আপনারা জুনোর কথা ধরে নিন, যেটা 2006 সালে বৃহস্পতির কক্ষপথে সেটেল হয়েছিল, যেখানের মিশন ছিল সেখানকার বায়ুমণ্ডল সম্পর্কে স্টাডি করা এবং সেখানকার গ্র্যাভিটেশনাল এবং ম্যাগনেটিক ফিল্ড পরীক্ষা করা। এই অবস্থায় আপনারা এর ম্যাগনেটো স্ফিয়ারের কথা ভুলবেন না, যার সাহায্যে স্পেসক্রাফট বৃহস্পতির সাউন্ড রেকর্ড করতে সফল হয়েছিল। সে আওয়াজটা অনেকটা এরকম ছিল। এই আওয়াজটা সত্যিই ভীষণ রোমাঞ্চকর। এবার এই আওয়াজগুলো শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে যেভাবে হরর মুভিতে একদম পারফেক্ট সাউন্ড এফেক্ট দেওয়া হয়, এই আওয়াজটা অনেকটাই সেরকমই। এই অদ্ভুত আওয়াজগুলো ইন্টারস্টেলার স্পেসে শুনতে পাওয়া গেছে, যেখানে আওয়াজগুলো ডেটা রূপে প্লাজমা ওয়েভ ডিভাইসের সাথে যুক্ত হয়েছে। এই ডিভাইস প্লাজমাতে উপস্থিত ইলেকট্রন ফিল্ডের আওয়াজকে প্রভাবিত করতে পারে। বন্ধুরা, এবার আমি আপনাদের একদম অন্যরকম একটা আওয়াজ শোনাবো, কারণ এখনও পর্যন্ত আপনারা যত আওয়াজ শুনেছেন সেই সব আওয়াজগুলো মহাকাশ অথবা মহাকাশীয় অবজেক্টের আশেপাশের আওয়াজ ছিল। কিন্তু এখন আমি আপনাদের সরাসরি পৃষ্ঠতল থেকে আগত আওয়াজ শোনাবো। হ্যাঁ বন্ধুরা, ইনসাইড ল্যান্ডারটাকে বিশেষত মঙ্গল গ্রহে গবেষণা করার জন্য তৈরি করা হয়েছিল, যেখানে এটা মঙ্গল গ্রহের পৃষ্ঠতলে চলার পাশাপাশি মঙ্গল গ্রহের গভীরে উপস্থিত পৃষ্ঠতলেও এটা পৌঁছে গিয়েছিল।
2018 সালের 26শে নভেম্বর মঙ্গল গ্রহের কোর, ক্রাস্ট এবং ম্যান্টেলে স্টাডি করার জন্য এটা পুরোপুরি তৈরি করা হয়। আর 2019 সালের 26শে এপ্রিল এই ডিভাইসটা মঙ্গলে আগত ভূমিকম্পের বিষয়টাও অনুভব করেছিল, যার ফলে মঙ্গল গ্রহের আওয়াজ কিছুটা এইভাবে শোনা যাচ্ছিল। বন্ধুরা, ব্রহ্মাণ্ডের বিভিন্ন আওয়াজ শুনে আপনারা এটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীভাবে প্রতিটা জিনিস নিজের সম্পর্কে আলাদা কিছু বলে, যেটা কখনো আমরা বুঝতে পারি আবার কখনো পারি না। মহাকাশের ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান আজকের কোন আওয়াজটা শুনে আপনি সবথেকে বেশি ভয় পেয়েছেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।